আরে ভগবান, হায় হায় ভগবান, আমি বললাম ঠিক আছে। বিষম কি অবস্থা, দেখো দেখো এর মধ্যে সকাল থেকে শুরু করে দম বন্ধ হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। কে বলছে এরকম কথা? এই কারেন্টে শর্ট লাগলে কি হবে? কে ঠেকাবে? কিছু হবে না, বরফ হয়ে গেছে, দেখ অবস্থা, পরিস্থিতি বরফ হয়ে গেছে। বেরো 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 বেরো। প্রচন্ড গরম। বাবারে কি হয়েছে? প্রচন্ড গরম পড়েছে। সেই জন্য ফ্রিজের উপরে কি করছো? কি করবো, এত গরম। কি কাহিনী? গরম গরম আর লোকের গরম নেই তো আমাদের গরম নেই, ফ্রিজের উপর উঠে বসে কেউ? এসব আজগুবি কাহিনী আমি দেখি না বাপের জন্মেও। তার থেকে ফ্রিজের ভিতরে ঢুকে বসো, বরফের ভিতর। পাগলের দল নিয়ে ঠেকছি আমি। আজগুবি কাণ্ড কারখানা সব। হে গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। দেখতে পাচ্ছ আজকে কোথায় এসেছি আমি? ও মাই গড, এটা আমি কোথায় এসেছি? মা আমাকে বললো কি ফ্রিজের ভেতরে ঢুকে বসো, আর সেইটাই আজকে আমি আইডিয়া পেয়ে গেছি। আর তোমাদের রিকোয়েস্টও ছিল যে 24 আওয়ার্সের জন্য আমি ফ্রিজের মধ্যে থাকতে হবে, আর আজকে আমি সেই চ্যালেঞ্জটা নিয়ে নিলাম। আজকে আমি 24 আওয়ার্সের জন্য এই ফ্রিজেই থাকছি আর ফ্রিজেরই খাবার খাচ্ছি। একদম তোমরা দেখতে থাকো, আশা করি অনেক এন্টারটেইনমেন্ট হবে, আশা করি ভালো লাগবে। এখন কিন্তু আমি জানি না আমি কি করে 24 আওয়ার্স এইটুকু জায়গার মধ্যে থাকবো, তবুও আমাকে থাকতে হবে তোমাদের জন্য। দেখতে থাকো আজকে কি কি করছি, আর ভীষণ কিন্তু মজার হতে যাচ্ছে আজকের ভিডিওটা। তাহলে চলো স্টার্ট করছি, দেখতে থাকো। আরে ভগবান, হায় হায় ভগবান, আমি বললাম আর সেই মেয়েটা ফ্রিজের ভিতরে ঢুকে পড়ছে। তুমি তো বললে ফ্রিজের ভিতরে ঢুকে পড়তে, তুমি গো তোমার কথা রাখতে আমি ফ্রিজের ভেতর আজকে 24 আওয়ার্সের জন্য খাবার দাবার কি খাওয়াছো ফ্রিজে? সব খাবার দাবার বাইরে বের করে দিয়েছি। আর তোমার কথা রাখতে, বন্ধুদেরও কথা রাখতে, কারণ সবাই বলেছে যে ফ্রিজের মধ্যে থাকতে হবে সারা দিন 24 ঘন্টা। আমার কিছু বলার নেই, আজকে সেটাই হচ্ছে। ও মা বলেছে শোনো, আজকে আমাকে ফ্রিজের খাবারই খেতে হবে। খাবারগুলো সবাই বাইরে বের করে রেখেছি, তুমি একটু এনে দাও, ওগুলো আমি সাজিয়ে ফেলবো। আমি পারবো না ওসব, তোমাদের এসব পাগলামি আমি আর ভালো লাগে না। তুমি এনে দাও, ওইখানে খাবারগুলো আছে, তুমি এনে দাও। লোকে আমাকেও পাগল বলবে। তুমি এনে দাও, আমি সব সাজিয়ে নেবো, তারপরে আমাকে এইগুলো খেয়েই সারাদিন থাকতে হবে। ওরে পাগলি বেরা, এসব কি শুরু করছো? হ্যাঁ না মম না, ঠান্ডা লাগে নিউমোনিয়া এসে যাবে। আমার কি এসব আমার কপাল, এসব এইরকম পাগলের মেলায় আমি পড়ছি। আমার কপালটাই আজকে আমি বরফে জমে যাবো। এই খাবার টাবার নষ্ট হয়ে যাবে তো, সব আজকে আমি পুরো বরফ হয়ে যাবো। ভাই বাবা কি খাবে, সব নষ্ট হয়ে যাবে। এসব পাগলামি পাইছো কোথায়? আজকে তো আমার গাইসদের জন্য করতে হবে এইটুকু। ঠান্ডা লাগে আমাদেরই দুর্ভোগ হবে, এইটুকু আমাকে আজকে করতেই হবে। এসব পাগলামি প্লিজ কোনো দাঁড়া, তোর মাকে ফোন করো না, তোর মাকে ফোন করি। এসব পাগল মেয়ে কেন আমার কপালটা দিয়েছে গোছাই। আজকে আমি বরফ হয়ে যাবো এর মধ্যে বসে, পুরোপুরি বরফে পরিণত হয়ে যাবো। পাগল, আচ্ছা পাগল। তুমি আমার খাবারগুলো এনে দাও, আমার খাবারগুলো আমাকে রাখতে হবে। হ্যাঁ দেবো, আমি দাঁড়া তোর মাকে ফোন করি। আমাকে সারাদিন খেতে হবে ওই খাবারগুলো। এসব পাগলামি পাগলামি একই। উফ, আজকে রিল্যাক্স আমার। উফ, কিন্তু এইটুকু জায়গার মধ্যে কি করে থাকবো? ফ্রিজটা আমার শেষ করবে, ফ্রিজটা ভেঙে যাবে। এইটুকু জায়গার ভিতর লোক থাকতে পারে? মা আজকে তুমি কিচ্ছু বলো না, কারণ আজকে আমাকে চ্যালেঞ্জটা ফুলফিল করতেই হবে। কারণ আমি আজকে চ্যালেঞ্জটা নিয়ে নিয়েছি, ফ্রিজের মধ্যে থাকতে হবে আমাকে 24 ঘন্টা। তুমি আমাকে একটু হেল্প করো, আমাকে একটু খাবারগুলো এনে দাও। আমি আজকে আমাকে বেরোতেই পারবো না, আমি 24 ঘন্টার পর বেরোতে পারবো, তার আগে কিন্তু আমি কোথাও বেরোতে পারবো না, আমাকে এর মধ্যেই থাকতে হবে। তুমি একটু আজকে স্যাক্রিফাইস করো। আমি কিছু পারবো না, তুমি আমার খাবারগুলো বরফ হয়ে বসো, খাইতে হবে না। আমি আজকে বরফ হয়ে যাবো। হ্যাঁ বরফ হয়ে বসো, কিছু খেতে হবে না।
তুমি অন্তত, আমি ঠিক আছে তুমি খাবার দেবে না আমি মেনে নিলাম, কিন্তু তুমি আমাকে একটু কোল্ড ড্রিঙ্কস, একটু লেস চিপস, একটু ক্যাডবেরি, ডেরি মিল্ক এইগুলো তো দিতে পারো। কিছু দেব না, বরফ খাও তো। তুমি ওইগুলো আমাকে এনে দাও প্লিজ। বরফ আছে ফ্রিজে। আজকে আর কোনো কিচিমিচি বকাবকি করো না, আজকে চ্যালেঞ্জটা আমি করতে পারি। পাগলি নিয়ে আমি পড়ছি, ওরে পাগল কি জ্বালায় যে আমি পড়ছি। চলে এসেছে আমার খাবার। জ্বালায় পড়ছি কি করব, লাগিয়েও খাবার পারছি না। চলে বলেছিল এসেছে। আর কিছু? আরো ওইটাই খাও। আরো কিছু নিয়ে আসো, এইটুকু তোমার পেট ভরে নাকি? বরফ খাবে আবার খাবার খাবার বলো। এইটুকু তোমার পেট ভরে বলো? আরো কিছু নিয়ে আসো। এই কত খাবি, খা নে। দেখো দেখো কত কিছু এনেছে আমার জন্য। ভাত দেবো না আজকে রাত। হায় হায় হায়, তোমাদের জন্য আর কি কি করতে হবে আমাকে। একজন ইউটিউবার হয়ে কত কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে তোমাদের জন্য। তার জন্য গাইস একটা লাইক করো কিন্তু তোমরা সবাই, এটার রিকোয়েস্ট রইলো আমার। আর আজকে এই ভিডিওটাতে 5000 লাইকের রিকোয়েস্ট রইলো তোমাদের কাছে। যদি কমপ্লিট হয় নেক্সট তোমরা যেই চ্যালেঞ্জ বলবে সেই চ্যালেঞ্জই পাবে তোমরা একদম। তাহলে চলো এই খাবারগুলোকে আমি একটু জায়গায় রেখে দিই। হয়ে গেছে গাইস, দেখো এখন কিন্তু ফ্রিজটাও ভালো লাগছে দেখতে, আর আমারও আজকে মনটাও ভালো হয়ে গেল যে এত টেস্টি টেস্টি খাবার খাচ্ছি আজকে। ও মা, আমার খিদে পেয়েছে তো, উফ আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে। সকাল এখন 9টা বাজে, কিন্তু আমি এখনো কোনো ব্রেকফাস্ট পাইনি। বাজে একটা শাশুড়ি মা। আমি আজকে বেরোতে পারছি না বলে তুমি আমার সাথে এইরকম ভাবে প্রতিশোধ নিচ্ছ তো? দাঁড়াও, কি সারাদিন বরফ খেয়ে পেট ভরে না? কি পেট ভরে? হ্যাঁ, ফ্রিজের মধ্যে বসে আবার উল্টো পাল্টা কথা। খাবার নিয়ে এসছে আমার জন্য। তারপর আম দুধ খেয়ে খেয়ে নেন, এগুলো খেয়ে নেন। এটা সকালের খাবার চলে এসেছে আমার। আমি খেতে দেবো আবার উল্টো পাল্টা কথা, পাগল একটা। বাহ, আমার জন্য দুপুরের খাবারও রেডি করো। হে গাইস, এটা কেমন হয়? আমি যদি প্রতিদিন এরকম চ্যালেঞ্জ করি তাহলে তো এরকম বসে বসেই খেতে পারবো, আর কোনো কাজ করা লাগবে না। আর মা ভাববে যে ভিডিও করছে, চ্যালেঞ্জ করছে, করো, দিব্যি খাবার চলে আসছে। কিন্তু এইরকম আইডিয়াটা কিরকম? প্রতিদিন এরকম চ্যালেঞ্জ করলে। চলো গাইস, খাবারটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। জল পড়ছে জল পড়ছে জল পড়ছে জল পড়ছে, ছাদ মনে হয় ফুটো হয়ে গেছে রে, ছাদ ফুটো হয়ে গেছে। আমি কোথায়? ও, আমি তো ভুলেই গেছিলাম যে আমি আজকে ফ্রিজের মধ্যে রয়েছি সারাদিনের জন্য, আর ফ্রিজ থেকে জল পড়ছে, মাথা আমার ভিজে গেছে জল পড়ে। হায় হায় হায়, ও মা শিগগিরই আসো, আমার জল পড়ে আমি সারা গা আমার ভিজে গেল, আমার মাথা ভিজে গেল, আমার ঠান্ডা লেগে যাবে তো। মা, এই কি শুরু হয়েছে? এত জ্বালা কিন্তু আমার ভালো লাগে না রে। তুমি জল পড়বে না তো কি, বরফ পড়বে না তো কি পড়বে? জল পড়ছে, আমি পুরো ভিজে যাচ্ছি। বেরো, দেখছি কি শুরু করছে। এখন বেরোতে আমি পারবোই না, আমাকে চ্যালেঞ্জটা এই ঠান্ডা লেগে যাবে। এখানে জল পড়ছে, ঠান্ডা লেগে যাবে, তোমারও কষ্ট হবে আর আমাদেরও কষ্ট হবে। এখন ডাক্তারখানা নিতে হবে আবার, ঠান্ডা বেরোবে। আমার আজকে সারাদিন থাকতে হবে, তারপরে বেরোতে পারবো। গাইস, পুরো এই দিকটা আমার পুরো ভিজে গেছে জল পড়ে। কি করব
আমি এর ভেতর সারাটা দিন কিভাবে কাটাবো। এখন বাজে কেবল 11টা। আয় রে আয়, তোরা দেখবি যদি আয়, পাগলেরও পাগলামি দেখবি যদি আয়। সুমিদি আজ ফ্রিজে ঢুকেছে গরমের যন্ত্রণায়। আয় রে আয়, তোরা দেখবি যদি আয়, তোদের সুমিদি আজ ফ্রিজে ঢুকেছে গরমের যন্ত্রণায়। আমি কি মানুষ না? আমার কি খিদে পায় না একটু? কেউ একটু বোঝে না। সেই সকাল বেলাতে শুধুমাত্র একটু দুধ আমুড়ি দিয়ে গেছিল, তাতে কি আমার পেট ভরে? এখন দুপুর 2টো বাজে, কোনো খাবার পাইনি, আমি খিদে ছটফট করছি। ও মা, দুটো কি খেতে দেবা? ভাত দিয়ে যাও। আজকে যে আমি চ্যালেঞ্জ নিয়েছি, তোমরা কেউ এই চ্যালেঞ্জ নিও না, কারণ এটা ইম্পসিবল। এইটুকু জায়গার মধ্যে যে কি কষ্ট হচ্ছে বসে থাকতে, আমার পা ব্যথা হয়ে গেছে। এর থেকে আমি আগে যে চ্যালেঞ্জটা করেছিলাম, যে খাটের তলায়, অনেক ভালো ছিল। তবুও তো একটু শ্বাস নিতে পেরেছি, আর এইটুকু জায়গার মধ্যে আমি শ্বাস পর্যন্ত নিতে পারছি না। বুঝছো তোমরা? একটু বোঝো। জানি না কিভাবে কাটাবো, তবে 2টো তো বেজেছে এখন, মানে হাফ বেলা কিন্তু কেটে যাচ্ছে প্রায়। আর আরো হাফ বেলা রয়েছে, সেটা কাটাতে পারলেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। কিন্তু আমার খিদে পেয়েছে এখন। এই কি শুরু করছো? এই কলিযুগে যে কি শুরু করছে পাগলামি! খাবার নিয়ে চলে এসেছো? এর ভিতর কোথার লোক থাকতে পারে? বেরাই খা। বেরোলে তো চ্যালেঞ্জ হেরে যাবো। ওর ভিতরে খাবা কি করে? আমাকে এর মধ্যে বসে খেতে হবে, আমার কিচ্ছু করার নেই। তুমি আমার হাতে তুলে দাও। ভগবান, আমার যত জ্বালা আর আমার সহ্য হয় না। কি অবস্থা দেখো। আজকে কি রান্না হয়েছে? নিরামিষ, শনিবার। কি রান্না হয়েছে? কাজের বাইরে সব শুরু করছে। আজকে নিরামিষ। গাইস, খাওয়াটা ভেতরে ঢোকাতে পারছি না, দেখো। আমাকে এইভাবে নিয়েই খেতে হবে। কি টাফ বিষয়। ধরবামি না ধরি। চলো গাইস, লাঞ্চটা করে নি তাহলে। মা দেখো আমাকে একটু হেল্প করে দিচ্ছে ধরার জন্য। আমাকেও পাগল বলবে। তুমি একটু সাহায্য করতে হয়েছে যে পাগলের মেলা, পাগলের মেলা ছাড়া আর কিছু না। তোমার ভাত খাওয়া গেছে? না, খাও। খাবো না। কি শুরু করছে? গেছে বিষম। কি অবস্থা! খা যাও বাবা। গাইস চলো লাঞ্চটা করে নেই, তারপরে আবার আসছি, দেখতে থাকো। গাইস দেখো, সারাটা দিন কিন্তু আজকে কাটিয়ে ফেললাম, এখনো পুরোটা কমপ্লিট হয়নি। এখন কটা বাজে সেটা তোমাদের দেখাই। 5:09 বাজে, মানে প্রায় বিকেল হয়ে যাচ্ছে। মানে অনেকটা সময় কাটিয়ে ফেলেছি আজকে এইটুকু একটা ফ্রিজের মধ্যে। ভাবিনি কোনোদিন যে কাটাতে পারবো 24 ঘন্টা। এখনো কিছুটা সময় বাকি আছে, কিন্তু এখন বিকেল হয়ে গেছে আর আমারও একটু খিদে খিদে পাচ্ছে। আর এত সুন্দর সুন্দর এখানে খাবার রয়েছে, একটু না খেলে কি হয়? চলো একটু খাওয়া যাক, কিন্তু কোনটা ফার্স্ট খাবো? আচ্ছা, লেসটাই খাই ফার্স্ট। এটাই ফার্স্টে খাওয়া যাক। দারুন। এত বড় একটা প্যাকেট করেছে, এইটুকুনিতে পড়ে রয়েছে খাবার। বন্ধুরা, আমার কিন্তু চিপস পুরো খাওয়া হয়ে গেছে, আর এখন একটু তেষ্টা পাচ্ছে। এখন কি খেতে হবে?
ঠান্ডা খাবো এখন। এখানে দেখতেই পাচ্ছ কত জিনিস রয়েছে, তার মধ্যে আমি ভাবছি ফুটিটাই খাই, ম্যাঙ্গো ফুটি। ইয়া ইয়া গাইজ, ফ্রিজের মধ্যে এমনি ঠান্ডা, বরফ ভরা রয়েছে ডিপে, তার উপরে আবার ঠান্ডা খাচ্ছি। মানে বুঝতে পারছো এই পরিস্থিতিটা কি হবে আমার পরে, জানি না কি হবে। আমি আবার বরফ হয়ে যাব না তো, আমি যখন বেরোবো তখন যদি বরফ হয়ে যাই। এরপর আমি কি খাবো? একটা চকলেট খাই, এইটা খাই। এটা কি? কিটক্যাট। চলো খাওয়া যাক। মাই ফেভারিট জিনিস। গাইজ, আমি এখানে আর বসতে পারছি না, এতটা চাপা জায়গায় কিভাবে একটা মানুষ থাকে। আমার পিঠ ব্যথা হয়ে গেছে, পা ভাঁজ করে যে রেখেছি সেই সকাল থেকে সেই রকম পা ভাঁজ করা রয়েছে, মানে অস্বস্তি করছে একদম, মানে বসতে পারছি না ঠিক মতো। স্পেসটা খুব ছোট্ট, দেখলে তোমরা বুঝতে পারছো। আর আমাদের ফ্রিজটা এতটাই ছোট, মানে এখানে যে ঢুকতে পারবো আমি কখনো ভাবিনি, কিন্তু ঢুকে পড়েছি। আমি যেহেতু একটু রোগা পাতলা আছি, ঢুকে পড়েছি। তাহলে চলো এখন কি করব, সময় তো কাটাতে হবে, তার জন্য এই যে পেয়ে গেছি একটা মোবাইল ফোন। এখন এই ফোনে ফেসবুক, ইনস্টাগ্রাম একটু রিলস করি এখানে ফ্রিজের ভেতরে। তাহলে চলো দেখতে থাকো, এরপরে আবার আসছি। আসো আসো, দেখে যাও, কাহিনী দেখে যাও, কাহিনী দেখে যাও। দেখো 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 তোমার মেয়ের কাহিনী ব্যাপার। হ্যাঁ দেখো দেখো, এর মধ্যে সকাল থেকে শুরু করে দম বন্ধ হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, কে বলছে এরকম কথা? ভিডিও করছি আমি। ভিডিও, এই ধরনের ভিডিও বেরো বেরো বেরো। হ্যাঁ বেরো, চ্যালেঞ্জে হেরে যাবে এরকম কেউ করে? ঠান্ডায়, হ্যাঁ ঠান্ডায় ঠান্ডা একদম দম বন্ধ হয়ে যাবে না, কারেন্ট শর্ট খেলে কি হবে? বন্ধুরা বলছে, বন্ধুরা এরকম একটা বিপদ গেলে বন্ধুরা আসবে পাশে, কি করবে তারা? বেরো, এখানে ঢুকতে কে বলছে? হ্যাঁ, কি চ্যালেঞ্জ? এরকম চ্যালেঞ্জ কেউ? বেরো বেরো বেরো। এই কারেন্টে শর্ট লাগলে কি হবে? কে ঠেকাবে? বরফ হয়ে গেছে, দেখ অবস্থা, পরিস্থিতি বরফ হয়ে গেছে। বেরো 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 বেরো। সরি সরি, আর করবো না এই রকমের চ্যালেঞ্জ। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আর বেশি কথা বলবো না, বাবা রেগে গেছে, এতক্ষণ ফ্রিজে ছিলাম, ঠান্ডা লেগে যেতে পারে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রচুর পরিমাণে কমেন্ট করতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু 5000 টার্গেট আছে লাইকের, সেটা কমপ্লিট করো। তারপর তোমরা যেই চ্যালেঞ্জ দেবে সেই চ্যালেঞ্জ আবার দেখতে পাবে তোমরা। আজকের মতো টাটা।